সুপ্রভিয়াস আসসালামু আলাইকুম। রিধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি খুশির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে লন্ডন মেয়র নির্বাচিত হলেন সাদিক খান। পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খান তৃতীয়বারের মতো লন্ডনের মেয়র নির্বাচিত হয়েছেন। অভিনন্দন, অভিনন্দন এবং অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এবার নির্বাচনটা অনেকটা প্রথম দিকে খুব তোড়জোড় ছিল, যে কেননা মিনিক্যাব ড্রাইভার এবং ড্রাইভাররা ছিলেন তার বিপক্ষে। কারণ তিনি ইউলেসকে বাড়িয়েছেন এবং সেই সাথে কনজেশন চার্জের সময় বাড়িয়েছেন। বিভিন্ন কারণে এই মিনিক্যাব ড্রাইভাররা তাদের মেয়র সাদিক খানের বিপক্ষে ছিলেন। কিন্তু জনগণ তার প্রতি আস্থা রেখেছে এবং ম্যানিফেস্টোতে তিনি বলেছেন যে আমরা টুগেদার, অর্থাৎ আমরা সবাই একসাথে থাকব। সেই সাথে কনজারভেটিভ পার্টির সুসানা হল তিনি একটু বিরূপ মতিক্রিয়ার ফলে তার ভোটের সংখ্যা কমেছে। শুধু মেয়র নির্বাচনী ভোটের সংখ্যা কমেনি কনজারভেটিভ পার্টির বিভিন্ন কাউন্সিলে, যেসব কাউন্সিল নির্বাচিত হয়েছেন সেখানেও তাদের ভরাডুবি হয়েছে। অর্থাৎ মেয়র নির্বাচনে লেবার পার্টির জয় হয়েছে, সেই সাথে লেবার পার্টি সারা ইংল্যান্ড জুড়ে তাদের ভোটের সংখ্যা বেড়েছে। এতেই প্রমাণিত হয় যে আগামীতে হয়তোবা লেবার আবার ক্ষমতায় আসতে পারে। কনজারভেটিভ পার্টির এই ভরাডুবির ফলে মেয়র নির্বাচন তো হারিয়েছে, সেই সাথে ক্ষমতা হারাবে কিনা সেটা এখন সংশয়ের ব্যাপার, সেটা এখন দেখার ব্যাপার। তবে ঋষি সোনাক বলছেন যে স্থানীয় নির্বাচন যেগুলো আছে সেগুলো নিয়ে তারা সন্দিহান নয়। তারা পার্লামেন্ট নির্বাচনে তারা বিজয়ী হবেন এবং জনগণ তাদের প্রতি আস্থা রাখবেন, এমনটাই তিনি বলছেন। তবে আজকে খুশির খবর হচ্ছে যে টানা তৃতীয়বারের মতো লন্ডন মেয়র নির্বাচিত হলেন পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খান। আপনারা জানেন যে সাদিক খান একজন বাস ড্রাইভারের সন্তান। তার বাবার নাম আমানুল্লাহ। তিনি এখানে আছেন এবং তিনি ৮ সন্তান নিয়ে এখানে বসবাস করছেন। সেই ৮ সন্তানের অন্যতম একজন হলো মেয়র সাদিক খান। এর আগে মেয়র সাদিক খান এমপি নির্বাচিত হয়েছিলেন। এরপর থেকে তার রাজনৈতিক উত্থান। তিনি একজন আইনজীবী, আইন পেশার পাশাপাশি তিনি রাজনীতিতে যোগ দিয়েছিলেন এবং তার দক্ষতা, কর্মতা এবং তার স্পিকিং পাওয়ার, অর্থাৎ তার বলিষ্ঠ নেতৃত্বের ফলে আজ তিনি মেয়র হয়েছেন টানা তৃতীয়বারের মতো। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।